ওয়েলকাম টু এইচ ডেস্টিনেশনস। আজকে দুইজনে হঠাৎ সকালবেলা আবার বের হলাম, যাচ্ছি মাওয়া রোড ধরে। একটু রাইড করব, একটু ঘুরবো ঘাড়বো, ওয়েদারটা একটু এনজয় করব, সাথে সকালের নাস্তা। জানি না কি খাবো। মাওয়া যাব বলে এই যে ইলিশ খেতে হবে এমন কিছু না, বের হলাম ঘুরতে। চলুন একসাথে ঘুরি। আপাতত আমাদের মোস্ট ফেভারিট রোডের রোডই মাওয়া, এই ঢাকা মাওয়া হাইওয়েটা অস্থির লাগে। যাচ্ছি মাওয়ার দিকে, চলুন যাই, এক্সপ্রেস হাইওয়েতে উঠবো। আমি, সাথে আছে জেরিন, দুজন একসাথে, সাথে আর একটা পার্টনার বাইক আছে। ওরাও কাপল, ওদেরকে সামনে পাঠিয়ে দিয়েছি, ওরা এগোতে থাকুক, আমরা যে ধরবো। ঢাকা কেন্দ্রীয় কারাগার, কেরানীগঞ্জ। চলুন আপাতত হাইওয়েটা উপভোগ করি।
বর্ষাকালে তাও এই সাইডে পানি নাই। আল্লাহ, ওই ছেলের তো জামাই উঠে গেছে দেখো। আসো ঘাটটা দেখে আসি। রনি, যাবো না ঘুরে আসবো। এই যে অস্থির লাগে, অস্থির অস্থির সেই দেখো এখান থেকে ছবিটা কি আসতেছে। আমরা আগের বারে যে আর্মির বোটে করে ওইটাই গেছিলাম না। এই ট্রলারের কাহিনী দেখে আসি তো। তার আসো তো, ট্রলারে ওই যে নৌকা পার, নদী পার হচ্ছে, ট্রলারে কই যায়? মাগো মা, হ্যাঁ এটাই তো দেখবো কাহিনী কি। দাঁড়া তো দেখে যাই। নামো, শুনে আসি। আসো এদিক দিয়ে নামায় কেমনে? কি মোটর বাইক ভাইয়া? দূর ভাই, আমার আরিচাই ভালো আছে, পদ্মা ব্রিজ হোক, এছাড়া আরিচা দিয়ে যাবো। এটা অনেক বেশি রিস্ক। হ্যাঁ হ্যাঁ, আসো, অনেক বেশি রিস্ক। 500 টাকা ট্রলার ভাড়া, বুঝো তো। পদ্মার ভিউটা দেখো, অস্থির। বলো আসতেছি আসতেছি। ওরা রনি কানা নাকি দেখে না? আমি ওদের সামনে ঘুরে আসলাম, আমি দেখলাম ওরা উল্টা দিকে যাইতেছে। $500 ট্রলার ভাড়া, বুঝো কি কয়? হ্যাঁ উঠো। আমাদের সাথেই থাকো, দেখতে থাকেন আমাদের ব্লগগুলো। আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, যাব আপনাদের সাথে করে, একসাথে ঘুরবো, দেখবো, এনজয় করব, নতুন নতুন জিনিস জানার চেষ্টা করব, নতুন নতুন ব্যাপারগুলো, কোথাও যেতে হলে কিভাবে থাকতে হয়, কি করতে হয়, বাজেটের একটা ব্যাপার থাকে, সব কিছুই আমাদের ব্লগে উঠে আসবে। আমাদের সাথেই থাকুন, নতুন নতুন অনেক কিছু জানতে পারবেন। আশরাফ আর জেরিন আছি আপনাদের সাথে।
আমাদেরকে ইন্সপায়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, লাইক দিন, কমেন্ট দিন, উপদেশ থাকলে বলুন, যাতে আমরা ধাপে ধাপে নিজেদেরকে আরও এগিয়ে নিতে পারি, আরও ইমপ্রুভ করতে পারি। প্লিজ stay with us and subscribe to AJ's Destinations. Thank you.